কিছুদিন আগে মায়াপুর গেছিলাম ঘুরতে। সেখানে গার্ডেনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক ধরনের ফুল ছিল এবং ভীষণ সুন্দর ছিল। তার মধ্যে পার্সেলিন ফুলও ছিল অনেক রঙের। আমার মতো তোমরা কারা আছো যারা কোথাও ঘুরতে গেলে চোখটা আগে ফুল গাছ খুঁজতে থাকে? আর তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো তার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমার কাছে মোটামুটি সব রঙের ফুলই আছে, শুধু সাদা রঙটা ছিল না। তাই বেশি না, একটা দুটো ডাল ভেঙে এনেছিলাম ওখান থেকে। আর দেখো এখন কতগুলো গাছ হয়ে গেছে। শুধু গাছ হয়েছে এমন না, দেখো কত সুন্দর ফুলও ফুটেছে গাছগুলোতে।